পিকু, তুমি কি লাউ পাতা খেয়ে টেস্ট করতেছো? ভালো লাগতেছে? হুম। ইকু, টুকি, টুকি, এই যে, এদিকে। টুকি, ইকু একটু খেয়ে দেখাও তো লাউ পাতাগুলো কেমন টেস্ট। দেখো দেখো, এই যে পিকু খাচ্ছে। পিকু ক্যামেরার সামনে আসবে না, লুকিয়ে লুকিয়ে খাবে সে। ওই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। কি দেখে ফেলেছি। পিকু পিকু, তোমরা কি শাক পাতা খেতে ভালোবাসো? পিকু পিকু পিকু, হাই। তোমাকে বিড়ালের ডাক দিবে? মিয়াও মিয়াও। ইকু, তুমি কি খাচ্ছ? লাল শাক? দি বাবা, শীতের দিনে লাল শাক, এটা আবার কি বাঁধাকপি? ইস, সব শীতের সবজি খেয়ে গেলো তোমরা। পিকু পিকু, পিকু পিকু, উঁচু দেখো দেখো দেখো, শাক খাচ্ছে শাক, শাক খাচ্ছে দুষ্টটা। এদিকে আবার কি খাচ্ছে এগুলো? ধনে পাতা, ও শুকনো ধনে পাতা। আর কি কি খাবি রে তোরা? আর একটা ফ্রুটও খাচ্ছে, পাপায়া। পিকু, একটু তাকা, ছবি তুলি। পিকু, একটু পোজ পোজ পোজ। এই তো, আরেকটা পোজ দাও। পিকু পিকু, টুকি, টুকি। এই তো সুন্দর হচ্ছে ছবিগুলো, অনেক সুন্দর হচ্ছে। একটু ডাকো তো, টেও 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 টেও। শিশির, তুমি কি ব্যস্ত আছো খাওয়া দাওয়া নিয়ে? হ্যাঁ শিশির, কি হয়েছে? পিকু, হ্যাঁ পিকু, পড়ে গেছে, আমার পাতা পড়ে গেছে তো, পাতা পড়ে গেছে। দেবো, আবার দেবো, উঠিয়ে দেবো। এলো, কি করতেছে কি করতেছে, দুষ্টুগুলো আমার কি করতেছে। হ্যাঁ, এখন গহনার সাথে পারো না? এটা তো গহনা না বাবা, এটা ছাড় তুই। এটা গহনা না, এটা খুলতে হবে না তোর। মানে আমার গহনা গাটি তো তুই ছিঁড়েছি, আবার এটাও ছিঁড়তেছিস, এই সুন্দর জিনিসটা। এই দেখ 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 কি করে, দেখ কি করে। ওই দেখো ওই দেখো, ছিঁড়ে আজকে অবস্থা টাইট করে দেবে, এটা ফেলেই দিবে।
খুলবে সে নাছরবান্দা। হুম, যে ভদ্র মেয়েটা কত ভদ্র, এই যে বদমাইশটা। হয়েছে, এই জন্যই তোর দাঁতটা ভেঙে গেছে। দাঁত তো নাই, তোর ঠোঁট ভেঙে গেছে। হ্যাঁ, এই জন্যই আমি সকাল থেকে বলতেছিলাম তোর ঠোঁটটা সাইড দিয়ে ভাঙা কেন। এই যে এটা ভাঙতে গিয়ে তোর ঠোঁটটাই ভেঙে গেছে। থাম। এই কু, ওরা কিছু বল, সুন্দর জিনিসটা নষ্ট করতেছে। এই কু, ব্যস্ত একজন নিজের রূপচর্চা। এই যে ছেলে ভালো আছে, নাহলে কিন্তু তোর মায়ের পড়বে কপালে। শোনে কি দেখিস, বিড়ালকে দেখিস? দেবে শিশির এসে তোর ঘাড় মোটকে দেবে। দুষ্ট জানি কোথাকার, দুষ্ট, এক নম্বরে দুষ্ট। দুষ্ট কোথাকার বর্তমান না সাদা বেলা। আমার বিড়ালও তোকে ভয় পায় তোর এই ডেঞ্জারাস কর্মকাণ্ডের জন্য। এখন আর ডেকে কি হবে? পিকু, একটু ডাকো তো। টেও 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 টেও, এভাবে করে ডাকো ডাকো। টেও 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 টেও, ডাকো ডাকো ডাকো। ডাকবি না? মানুষ এসে পরে ডাকবে। টুকি টুকি, যা আবার আবার টুকি টুকি, দুষ্টগুলো। চল টাটা, বাই বাই। বাই বাই। একজন ডিম পাড়ার নতুন জায়গা খুঁজতেছে, এটার মধ্যে এখন আর ডিম পারবেই না।